কিন্তু হয়েছিল আমার লগে স্ক্যামটা। আমি মারতাছি আর টিমমেট আমার পেয়েছি লগে আস্তে আস্তে আয়া ঠাস টুস মেরে Enemies দেখেছে ahead! শালা জুল্লো চেক হয়ে গেছে তো। আচ্ছা ওরা চলে গেছে, আমরাও যাই। আই থিঙ্ক জুল্লো চু মরবে মরবে। Enemies এই ahead. হাল্ক আও তুই যাই ওই জুল্লো জায়গায় কে? ভাই মেট কেট কিছু পাইনি ম্যাডাম ভাই আর দুইটা আছে লইতে এই, পারো একটা। ও আবির তুমি গাড়ি Enemies লইছো? ahead! যাও যাও জুল্লো চলে যাও। যে হাল্ক গাড়ি আছে তোর ওই জায়গায় না? আসবো হ্যাঁ বাগি আছে আমি আসতেছি তাড়াতাড়ি, চলে আয়, লাগবে না ফার্স্ট লেন দিবানি আয়, আমাকে ধরে হয় আছে আয়। নাম্বার 2 বিপদে পড়ছে, বিপদ ওই সাইড দিয়ে চলে যাও। না মনে হয় বাঘটাছে দিক। গাড়িটা কি আবার বানাবি? Enemies হ্যাঁ ahead! বানাইছিস? জুল্লো এনিমি আছে? বাদ দাও। Enemies ahead! Enemies ahead! আছে মনে হয় চলো। এনিমি সাইড করতেছে এনিমি আছে। ওনারা কি রোজায় ধরছে নাকি? কথা বলে জানি না যদি দিন। ওরে দূরে ড্রপ, কোচিং I ক্যারিস need a করে gun! পাহাড়ে। হালকা লাগছে। ওকে রিয়েল হুম, মার্ক মার্ক ওই লাইক ওই যে দেখছো, ওই যে পিছে, ঠিক আছে, এক্সিলেন্ট। প্রো প্লেয়ার লাইক M16 নাম আছে। ও ওপি। M16 Not bad! যে পৌঁছে ফার্স্ট, ঠিক আছে, কিছু নিয়ে নে। হোয়াট এ আবে, আবির, আমার হাতের তেল হয়ে গেল গো। আবির, আবির। সমস্যা নেই আমি ইউজি চালাম দিদি মাথা খেলাবে। আরে আল্লাহ, আমি দেখছি আবির, লেগ দিতেছে আবির। ল্যাগ হইছে হ্যাঁ ল্যাগ হইছে। আমারও এই যে Enemies প্লেয়ার এই ahead! যে প্লেয়ার এই যে গাড়ি, এই যে গাড়ি। কেটে গাড়ি জোলে চললো যাও একদম। এটা যা, হাল্ক যা। আবির আহো। চলো ভাই অস্থির লুট চালো গেছে। হাই বটটা ওরে মারেন না, ভাই বটটা মারেন হেডশট না। ভাই হেডশট সাইড যাবো। আরে সাইড যাবো কিং কি রে? খাই আমার কিং খাই ব্যান্ডেজ মারলে গাড়ি দুইটা মারো। আচ্ছা, নেট ঠিক মারছে। আচ্ছা, আমরা একটু আসলে ভালো হয়, বেশি করে এনিমি আছে। আচ্ছা, ওই জায়গায় এনিমি আছে, একাই নাম্বার কিং কোপাইতাছে 900 কি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা, ছাদে হাল, হোল্ড। আরে ভাই আমার 3 টেবিলে ধরেছে আরে মাইরে দিচ্ছি না দরজা বন্ধ করে দিচ্ছি ধরো।
ahead. Wait. ভাই ওরে আমি একটা হেড মারছি বাহ অলরেড দুইটা তুই তিনটা পাইলি কই আবির এই কি আবির কাছে সিস্টেম দুটোই তো। না না, একটা নিচে ছিল, কিছু একটারে আমার খাইছে। তিনটা মিলে না দাস না, একটা নিচে ছিল, ওই যে ভাই খাইছে মনে হয়, ওই যে 2 নাম্বার ভাই। 2 নাম্বার না 3 নাম্বার। হ্যাঁ দুই নাম্বার ওরে ভাই কি পিন খাইয়ে ভাই। আরে ভাই আমি পুরো উপরে উঠি, বল ছেড়ে দরজা আটকাই দিয়েছি, আমি দরজাতে বেরোতেই পারতেছি না। ভাই 900 পিন ভাই কেমনে মারলাম ওরে। আবির আসো পিং ঠিক আছে কাউন্ট করতেছ এই যেমন আবার খারাপ করতেছে গা। নাম্বার 2 তো একাই সব খাইতেছে কি কম আর একটা কিলো পাইতেছে না 5টা কিল। কয়টা 8টা Enemies ahead. 5টা। ও, নাম লাগানো হবে টোটো নাই নাই এনিমি নাই এনে একটা কিল পাইতাম না আমি হেড মারছি আমি বলে আগে মরছি এমকে দিয়ে দুইটা দিনে হেড মারছি মারটা ওঠা ওদিক গুলি দে। Okay. গাড়ি এনিমি গাড়ি দুইটা এনিমি কেডা মারলো এটা কেমনে কি গ্লোবাল আইডিতে হ্যাক সৃষ্টি লুক লাগায় কেমনে রাখছে মারলো নাকি? ভাই আমি তো হ্যাক লুক বুঝলাম না ভাই, এটা তো করতেছে মারা যায় না। যেগুলো তো মনে হ্যাক লুক কেমনে কি করতেছে। হলো আমি পুরো সামনে সিজন পাগল হয়ে গেছি কনকিউরার, সামনে সিজন চালান কনকিউরার চালান আমরা চালান চালান এনিমির কাছে যাইতাছে বুঝলাম না। আমি সামনে সিজন ওইটারে কনকিউরার এমকে মারতে মারতে ওইটা পড়ে গেছে পরে এটা সুন্দর আমি খেলা ধরে লাগছে। মার Enemies মারবো ahead. এটাও শেষ লেফটে ড্রপ ফ্ল্যাট ড্রপ Enemies ahead. ফ্ল্যাট ড্রপ ফ্ল্যাট ড্রপ যেগুলো হ্যাক লুক করতেছে। এটা লেগ ওরে লেগ এই যে সামান টপ টপ এই যে পাথরের আমার পিছনে। কিন্তু পিং খাই। এই যে ভাই বাম পাশে শোয়া, এই যে। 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 হ্যাঁ আসতেছি। Enemies ahead.
আসতে চল একটু দাঁড়াও গোসল করে ড্রপে কি রে ডাবল এমকে আবির এমকে আছে নেবা না আমি নেব আমি নেই সে বোঝা আছে আচ্ছা ওয়ার্ল্ড ওর একটা মিনিট আমি 660 টা নিয়ে আসি Enemies ahead. হ্যাঁ কয় করতেছে থাক আমি দোবানি যাও পড়ো নামাজ পড়ে যাও আমি আইতেছি নামাজ পড়তে লাগো আরে হ্যাক লাগানো চলো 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 পিছে বাইকের মারবে না সমস্যা নেই হ্যাঁ আমি বুঝছি। বুঝলাম না এমনি দিন তো জোরলা এরকম খেলে না আজকে কি হলো? আমিও তো আগে এরকম খেলতে দেখি নাই আমিও তো দেখি নাই না আমি খেলা দেখি দেখি কি হয় ডিনার হয়ে যাবে সমস্যা নাই ডিনার পাওয়া যাবে না ইউটিউবার আমাদের সাথে ইউটিউবার সরি স্ট্রিমার ইউটিউব বলা যাবে না এখনো স্ট্রিমার না বেশ উনি কথা কয় না কে হ্যাকাররা কি কোনো কথা বলে দেখছো গাড়িটা চেঞ্জ আমি কিন্তু অস্থির জায়গায় বসেছিলাম আবির আছে এ আমার নেট 900 হ্যালো ভয় পেয়েছি না আবির মারতাছে এনে রাখো নাম্বার 2 এর নেট খারাপ চালু করছে হ্যাঁ ট্রেন চালু করছে দেহ শালা জোনে গিয়া মরে আম কত মরবো না এনিমি জানি করতে পারতেছিল একটা ওই যে দেখছি Enemies ahead. আবি রাহো ওই যে মনে হয় খাইছে স্পিড খাইছে কি স্পিড খাইছে স্পিড দেয় না হারা আল্লাহ কেন খোদা আমি একটা দেই নাই ভাই সিরিয়াসলি What? খালি পাথরেরটা দেখছি আমি
আমিও কি পাথরটা ছিল দেখি ভাই আমি আরেকটা ম্যাচগুলা? জোলাচো কি হলো কিছু ম্যাচ হইছে হ্যাঁ হ্যাঁ মনে কিছু হইছে কিছু খাইছে আর ধরো হ্যাঁ ধরো হ্যাকারে না ভাই স্মোকের মধ্যে তো মেরে দিছে ভাই স্মোকের মধ্যে তো মেরে দিছে বহুত ইএসপি আয় হায় নিচে ইএসপি ভাইটি, ইএসপি নিচে, ইএসপি ইএসপি নিচে, ইএসপি নিচে। আমার একবার কয় না ইএসপি দিছে এগুলা মানবো না আমার রিমোট দেয়। হ্যাঁ আই থিঙ্ক এটা জরুরি আছুই না এটা জরুরি আছুই না মনে হয় এটা মনে হয় জরুরি আছুই কেরা কি আমুকো ভাই গোসল করতে যাবো